ব্ল্যাক হোল। আমাদের এই ইউনিভার্সের সবথেকে রহস্যময় এবং পাওয়ারফুল মনে করা হয় এই ব্ল্যাক হোলকে। এই ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়? একটি ব্ল্যাক হোল তখনই তৈরি হয় যখন কোনো স্টার তার লাইফের এন্ডিং পজিশনে চলে আসে। তো আমরা আজকে এত ডিটেলসে যাব না। আজকে আমরা দ্য সাউন্ড অফ ব্ল্যাক হোল নিয়ে কথা বলবো, আর ভিডিওটির শেষে আমরা এই ব্ল্যাক হোলের সাউন্ডটি শুনবো। 22 অগস্ট 2022 নাসা টুইট করে যে তারা ফাইনালি ব্ল্যাক হোলের সাউন্ড ক্যাপচার করেছে, যেটাকে নাসা নাম দিয়েছে ব্ল্যাক হোল রিমিক্স। তো নাসার সায়েন্টিস্টরা ব্ল্যাক হোলের সাউন্ড রেকর্ড করেছিল। আর প্রশ্নটা তো এখানেই যে স্পেসে তো এয়ার থাকে না, স্পেসে কোনো শব্দও শোনা যায় না, নাকি এটা একটা মিথ? তো তাহলে নাসার সায়েন্টিস্টরা কিভাবে ব্ল্যাক হোলের সাউন্ড রেকর্ড করলো? তো চলুন সেটাই জেনে আসি। নাসা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এটা বলেছে যে নর্মাল হিউম্যান বিং ব্ল্যাক হোলের অরিজিনাল ক্যাপচার্ড সাউন্ড শুনতে সক্ষম নয়। নাসার সায়েন্টিস্টরা সাউন্ড ওয়েভসকে রেডিয়াল ডিরেকশন এক্সট্র্যাক্ট করে, তারপর এই সিগন্যালসকে অরিজিনাল বিট থেকে 57 to 58 অক্টেভস উপরে স্কেল করে পুনরায় রিলিজ করে। অন্যভাবে বলতে গেলে এই সিগন্যালগুলোকে অরিজিনাল সিগন্যালের 144 কটেলিয়ন থেকে 288 কটেলিয়ন গুণ বেশি হাই ফ্রিকোয়েন্সিতে শোনা হয়েছে। বোঝার সুবিধার্থে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, এই 1 কটেলিয়নের মানে 100000000000000 অর্থাৎ 10 লক্ষ কোটি। নাও জাস্ট ইমাজিন 144 কটেলিয়ন কত বড় একটা অ্যামাউন্ট। তো চলুন আমরা 144 কটেলিয়ন গুণ বেশি হাই ফ্রিকোয়েন্সিতে নাসা ব্ল্যাক হোলের যেই সাউন্ডটা রিলিজ করেছে তা শুনে আসি। তো আমরা 144 কোয়াড্রিলিয়ন গুণ বেশি হাই ফ্রিকোয়েন্সিতে শুনলাম। তাহলে নাসা অরিজিনাল যে সাউন্ড ক্যাপচার করেছিল সেটা কেমন হবে? ওয়েল, নাসা বলেছে যে তারা যেই অরিজিনাল সাউন্ড ক্যাপচার করেছে তারা সেই সাউন্ডটাকে 57 অক্টেভ বাড়িয়ে দিয়েছে। তো -7 অক্টেভ করলে অরিজিনাল সাউন্ডটি বের হবে। তো চলুন আমরা অরিজিনাল সাউন্ডটি শুনে আসি। তো এইটা ছিল অরিজিনাল সাউন্ড যেটা নাসার সায়েন্টিস্টরা ক্যাপচার করেছিল। কিছুই শোনা যাচ্ছে না, তাই না? তো এই জন্যই নাসা 57 অক্টেভ বাড়িয়েছে। সো দ্যাট ওয়াজ ইট। আপনি যদি এই ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই প্রেস দ্য লাইক বাটন অ্যান্ড ডোন্ট ফরগেট টু শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম।